তো বন্ধুরা, আজকে ধরেছিলাম মাছ, তাও আবার ছিপ দিয়ে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমার বর ছিপ নিয়ে চলে গেল পুকুরে মাছ ধরার লাগে। আর আমরা এটাকে বলি ছিপ না, বঞ্চি আমাদের গ্রামীণ ভাষায়। ছোট থেকে বড় হয়েছি এই নাম শুনেই যে এটাকে বঞ্চি বলে। বড় হওয়ার পর জানতে পারলাম যে এটা বঞ্চি না, ছিপ। তো ফাইনালি অনেকক্ষণ বসে থাকার পর একটা মাছ পেল। একটা মাছ পাওয়ার পর আর মাছ পাইনি, অনেকক্ষণ বসেছিলাম, তারপরেও আর পাওয়া যায়নি। তো আজকের ভিডিওটা এখান থেকেই, টাটা।